বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার আর সুস্বাদু একটা মুরগির মাংস রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখা যাক এই মজাদার মুরগির মাংসটা আমি কিভাবে রান্না করি। মুরগির মাংস রান্না করার জন্য আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসাই দিলাম। তারপরে ফ্রাই প্যানটা যখন একটু গরম গরম হয়ে আসবে, তারপরে এর মধ্যে আমরা রান্নায় যে সয়াবিন তেলটা ব্যবহার করি ওই সয়াবিন তেলটাকে দিয়ে দেব। সয়াবিন তেল দেওয়া হয়ে গেলে তারপরে আমরা পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা হালকা হালকা নরম হয়ে আসে। নাড়াচাড়া করতে করতে যখন পেঁয়াজটা এইভাবে নরম হয়ে আসবে, তারপরে এর মধ্যে আমরা আদা বাটা 1 চামচ আর রসুন বাটা এটাও 1 চামচ দিয়ে দেব। আদা বাটা রসুন বাটাটাকে দেওয়ার পরে আদা বাটা রসুন বাটা এটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না আদা বাটা আর রসুন বাটাটার কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আদা বাটা রসুন বাটাটা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমরা গরম মশলা দিয়ে দেব। গরম মশলার মধ্যে এখানে ব্যবহার করতেছি লং, এলাচ, দারচিনি, এই 3টাকে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে পানি দিয়ে দেব। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপরে এর মধ্যে আমরা টমেটো কুচিগুলোকে দিয়ে দেব। আমি একটা টমেটোকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, ওই টমেটোটাকে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, এগুলো সবগুলাকে পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন। জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে এটা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়া এটাকে 1/2 চামচের মতো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া এটাকেও 1/2 চামচের মতো দিয়ে দিলাম। সব মশলাগুলোকে দেওয়া হয়ে গেলে তারপরে আমরা খুব ভালোভাবে কিন্তু সব মশলাগুলা, পানি এগুলাকে খুব ভালো করে আমরা কিন্তু মিশিয়ে নিয়ে নেব। মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে আমরা 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই মশলাটাকে আমরা কিন্তু 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমি 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখেন আমার পানিটাও কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে, অনেকটাই কিন্তু তেলও বের হয়ে আসছে পেঁয়াজ থেকে। তারপরে আমরা পেঁয়াজ মশলা এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না মশলার যে একটা সুন্দর ঘ্রাণ আছে এই ঘ্রাণটা বের হয়, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। আর টমেটোগুলো যে আছে এই টমেটোগুলোকে আমি গোটা গোটা রাখবো না, এভাবে আমরা কিন্তু চামচের সাহায্যে ভেঙে ভেঙে দেব। এই টমেটোটা আমি কিভাবে ভাঙতেছি আপনারা কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। যাই হোক আর কি, মশলাটাকে আমরা নাড়াচাড়া করার পরে যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, তারপরে আমরা কেটে রাখা মুরগিগুলোকে দিয়ে দেব। মুরগিগুলোকে দেওয়ার পরে মুরগি আর মশলাগুলো যে আছে এগুলো আমরা কিন্তু খুব ভালো করে মেশায় নিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নিয়ে নেব যেন প্রতিটা মশলা মুরগির সাথে খুব ভালোভাবে লেগে যায়, এইভাবে আমরা কিন্তু মিশিয়ে নিয়ে নেব।